হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি রাকিব বলছি। আশা করি সবাই ভালো আছেন। আজ চলে আসলাম আপনার জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের সিঙ্গার ওয়াশিং মেশিন সম্পর্কে জানাবো। সিঙ্গার ওয়াশিং মেশিনে বর্তমান কত টাকা প্রাইস আছে এবং কত টাকা ডিসকাউন্ট চলছে সব বিস্তারিত জানাবো। আসলে আমরা সবাই ওয়াশিং মেশিন ব্যবহার করি, কিন্তু আমরা জানি না যে কোন কোম্পানির ওয়াশিং মেশিন কতটা পারফরমেন্স ভালো। আজ সব বিস্তারিত জানাবো আপনাদের। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এটা হলো সিঙ্গার ওয়াশিং মেশিনের 10 কেজি। এটা টপ লোডিং। এটার কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। আমি আপনাদের এটার ভিতরও দেখাচ্ছি। এটা হলো ভিতরে এসএস। এখানে ডিটারজেন্ট দেওয়ার জায়গা। এটার প্রাইসটাও আমি দেখাচ্ছি আপনাদের। তো বর্তমান 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে ক্যাশ প্রাইস আছে 30,499 টাকা। এটা মডেলটা কিন্তু অনেক সুন্দর, দেখুন। এখানে সব ফাংশনগুলো দেওয়া আছে। এটা দুই ধরনের ফাংশন দেওয়া আছে। এটা এক সাইড, এটা আলাদা সাইড। মানে এক সাইড নষ্ট হয়ে গেলে আপনারা আরেক সাইড দিয়ে কাজ করতে পারবেন। এরপর এই পাশে আছে, এটা ব্ল্যাক কালার সম্পূর্ণ। দেখুন, এটা 7 কেজি। আমি এটার ভিতরে দেখাচ্ছি আপনাদের। এটা হলো ভিতর। এটা সেম ডিটারজেন্ট দেওয়ার জায়গায়, যে এখানে লিকুইড দিতে পারবেন, এখানে পাউডার দিতে পারবেন। এইটা হলো ফাংশনগুলো। এখানে এই ফাংশনগুলো দিয়ে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। আমি এটার প্রাইস দেখাচ্ছি 7 কেজির। এটার বর্তমান প্রাইস আছে 23,990 টাকা। এটার সাথে একটা কিচেন্সের গিফট বক্স ফ্রি আছে, 3 পিসের গিফট বক্স। এটা দেখুন সম্পূর্ণ ব্ল্যাক, এবং এর পাশে আছে এটা সেম দেখতে, কালারটাও সেম। এটা হলো 9 কেজি। এই দেখুন 9 কেজি। আমি আপনাদের এটার ভিতরে দেখাচ্ছি। এটা হলো ভিতর, দেখুন। এই সেম 7 কেজি আর 9 কেজির ফাংশনগুলো সেমই। আমি আপনাদের এটার প্রাইসও দেখাচ্ছি। এটার বর্তমান 800 টাকা ডিসকাউন্ট দিয়ে ক্যাশ প্রাইস আছে 27,690 টাকা। 7 কেজি এবং 9 কেজি, কালার দুইটা সেম, শুধু ছোট বড়। এরপর আছে 6 কেজি। এটা ফ্রন্ট লোডিং, আপনাদের ওইটা দেখাচ্ছি আমি। এটা সম্পূর্ণ হোয়াইট কালার। এটা ফ্রন্ট লোডিং। এটা ফাংশনগুলো আছে এখানে। আর এটা লিকুইড বা পাউডার দেওয়ার জায়গা এই পাশেই। এই দেখুন। এবং এটার ভিতর আমি আপনাদের দেখাচ্ছি। এটা হলো ভিতর, সম্পূর্ণ হোয়াইট কালার। এবং এটার সাথে একটা ওভেন ফ্রি আছে। ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনের সাথে ওভেন ফ্রি এবং
টপ লোডিং নির্দিষ্ট কিছু মডেল, যেমন 7 কেজির সাথে আপনার কিচেন্সের গিফট বক্স ফ্রি আছে। এবং সবচাইতে যেটা বড় কথা সেটা হলো সিঙ্গার ওয়াশিং মেশিনে 20 দিনের ফ্রি ট্রায়াল অফার দেওয়া আছে। আপনারা চাইলে ওয়াশিং মেশিন নিয়ে বাসায় নিয়ে ব্যবহার করবেন। 20 দিনের ভিতরে যদি আপনার ভালো না লাগে, যদি সন্তুষ্ট না হন, তাহলে আপনার এটা ওয়াশিং মেশিনটা আপনি রিটার্ন করে দিতে পারবেন। আপনার পেমেন্ট ছাড়াই আপনি নিতে পারবেন বাসায়। আপনার নেওয়ার সময় কোনো টাকা দিতে হবে না, শুধু এগ্রিমেন্ট করে আপনি নিয়ে যাবেন এবং বাসায় নিয়ে ব্যবহার করবেন। ভালো না লাগলে আপনি রিটার্ন দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু সিঙ্গার এই যে ডিসকাউন্টটা দিছে বা যে অপশনটা এখন দিচ্ছে 20 দিনের ফ্রি ট্রায়াল অফার, আমার জানা মতে আর কোনো কোম্পানিতে এই অফারটা এখন নাই। কারণ সিঙ্গার ওয়াশিং মেশিন 100% ভালো, সেই জন্যই কোম্পানি এই অফারটা দিছে। এবং অবশ্যই আপনারা সিঙ্গার ওয়াশিং মেশিন এই অফারগুলি নিতে চাইলে সিঙ্গার কোম্পানির শোরুমে চলে আসবেন। সিঙ্গার কোম্পানির শোরুমে আসলে এই অফারটা আপনারা উপভোগ করতে পারবেন। এবং আরেকটা বিষয় আপনাদের যেটা বলি, সিঙ্গার ওয়াশিং মেশিন সবগুলা ব্যবহার করলে প্রতি ঘন্টায় আপনার 4 টাকা বিল আসবে। এটা আপনার 100% গ্যারান্টি আছে। এবং ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে জানাই, সিঙ্গার ওয়াশিং মেশিন সবগুলো একই সেম। মোটর ওয়ারেন্টি থাকবে 5 বছর, আদার্স পার্টসের ওয়ারেন্টি থাকবে 2 বছর। ফ্রন্ট লোডিং টপ লোডিং ওয়ারেন্টি গ্যারান্টি সেমই আছে, শুধু বিদ্যুৎ বিলটা একটু ডিফারেন্স আছে। ফ্রন্ট লোডিংয়ের বিদ্যুৎ বিল একটু বেশি আসে এবং টপ লোডিংয়ের বিদ্যুৎ বিলটা অনেক কম। এবং টপ লোডিংয়ের বিদ্যুৎ বিল কম হলেও পানি খরচটা বেশি লাগে, এবং যেটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন সেটা পানি খরচ কম, কিন্তু মোটরের ওয়ার্ডটা অনেক হেভি। টপ লোডিংয়ের চাইতে মোটর ওয়ার্ড ফ্রন্ট লোডিংয়ে বেশি, সেজন্য বিদ্যুৎ বিলও বেশি আসে। এবং সবগুলাই ওয়াশিং মেশিনে 70% ড্রাই হবে, 100% হবে না। কারণ 100% জামা কাপড় ড্রাই হলে আপনার জামা কাপড়টা আর ভালো থাকবে না, সেটা নষ্ট হয়ে যাবে। তো এই ছিল আজ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন।